আর এই প্রচণ্ড গরমে অল্প তেল মশলা দিয়ে চিকেন রান্না করেছি আজকে আমি। যদিও আমি খুব একটা হালকা খাবার খেতে পারি না, একটু রিচ না হলে খেতে পারি না, তাই চেষ্টা করলাম অল্পের ওপরেই করার, তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো তোমরা দেখতে পাচ্ছ আমি এখন কড়াইয়ের মধ্যে আলুটা ভেজে নিচ্ছি, আর ওদিকে আমার মশলাগুলো বেটে রাখা আছে। পেঁয়াজটা ভাজছি, পেঁয়াজটা আমি তুলে রেখে দেবো, ওটা শেষের দিকে কাজে লাগাবো। আর ফোড়ন হিসেবে আমি শুধুমাত্র দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে। এগুলো দেওয়ার পরে আমি যে বাটা মশলাটা রাখা আছে ওটা দিয়ে নিয়েছি। মশলাটাও কিন্তু অল্প পরিমাণে দিয়েছি, আর চিকেনও অল্প পরিমাণেই রান্না করেছি, খুব বেশি করিনি। তো এখন চিকেনটা কষা হয়ে গিয়েছে, আর আগে থেকে ভেজে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম। তো চলো, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।